মধুমিতার মাথায় স্বামী দেবমাল্যের সিঁদুরদানের ভিডিও ভাইরাল। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। গত কয়েক মাস ধরে মধুমিতা সরকারের বিয়ে নিয়ে নেটপাড়ায় আলোচনার অন্ত ছিল না। পূর্ব নির্ধারিত দিনেই দীর্ঘদিনের বন্ধু ও প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। বসন্ত পঞ্চমীর রাতে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন ছোট পর্দার পাখি। লাল বেনারসি আর সাবেকি সাজ বিয়ের মণ্ডপে মধুমিতা ধরা দিলেন সাবেকি বাঙালি সাজে। পরনে টুকটুকে লাল বেনারসি, কপালে নিখুঁত চন্দনের কলকা এবং সোনার গহনায় দেখা যাচ্ছিল তাকে। অন্যদিকে ধুতি পাঞ্জাবিতে বড় বেশে দেবমাল্যকেও বেশ মানিয়েছিল। এদিন বিয়ে বাড়িতে সংবাদ মাধ্যমের প্রবেশ নিষিদ্ধ ছিল না, তবে কনের আবদার দেবমাল্য যতক্ষণ না তাকে দেখছে ততক্ষণ না পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় যেন তার কোনো ছবি বা ভিডিও আপলোড করা না হয়। ঘনিষ্ঠ আত্মীয় স্বজন এবং টলিপাড়ার অল্প কয়েকজন বন্ধুর উপস্থিতিতেই এই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দেবমাল্যের সঙ্গে মধুমিতার রসায়ন যে বেশ গভীর তা তাদের ঘনিষ্ঠ মহলের কাছ থেকে আগে থেকেই পরিচিত ছিল। সমস্ত নিয়ম মেনে অগ্নি সাক্ষী করে মন্ত্রোচ্চারণের মাধ্যমেই বিয়ে সেরেছেন এই তারকা দম্পতি। এদিন পায়ে হেঁটে মণ্ডপে পৌঁছেছেন মধুমিতা। তার উপর থেকে চোখ সরানোই যাচ্ছিল না। মালাবদল, সিঁদুরদান, সাত পাকে বাঁধা সাবেকি বিয়ের সব রীতিনীতি মেনেই চার হাত এক হয়েছে দুজনের। ছোটবেলার বন্ধু মধুমিতা দেবমাল্য, মাঝে বেশ কয়েক বছর যোগাযোগ ছিল না দুজনের, কিন্তু দ্বিতীয়বার কাছাকাছি আসার পর আর দেরি করেননি তারা। একসঙ্গে বাকি জীবনটা কাটানোর সিদ্ধান্ত অবশেষে নিয়ে ফেললেন। মধুমিতার দ্বিতীয়বার সংসার শুরু করার এই সিদ্ধান্তে খুশি তার ভক্তরা। সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিচ্ছেদের দীর্ঘ সময় পর মধুমিতা আবারও নিজের জীবনে থিতু হতে চলায় তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন সহকর্মীরা। নেটিজেনরা বলছেন, নতুন ইনিংস খুব ভালো কাটুক। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।